আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সোলার টিপস বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের এসি/ডিসি রিমোট কন্ট্রোল সহকারে একটা ডিসি সোলার সিলিং ফ্যান দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এখানে আপনারা যে ফ্যানগুলো দেখতে পারতেছেন, এই ফ্যানগুলো ময়মনসিংহ থেকে এক ভাই অর্ডার করেছেন এবং সাথে কিছু এলইডি লাইটের অর্ডার করেছেন। তো এবার যে ফ্যানগুলো এনেছি সেগুলো একটু নতুন কোয়ালিটির ফ্যান এবং এগুলোর সাথে রিমোট কন্ট্রোলও দেওয়া আছে। তো এখানে আরেকটা কথা বলে রাখি, বাংলাদেশে কিন্তু সর্বপ্রথম লাভা ফ্যানের ভিডিও আমরাই আপলোড করি, তারপর অন্যান্য অনেকেই এই লাভা ফ্যানের ভিডিও ইউটিউবে দিয়েছেন। তো এখানে আপনারা যেই ফ্যানটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 56 ইঞ্চি সোলার সিলিং ফ্যান এবং এটা হচ্ছে এসি/ডিসি। আপনারা চাইলে শুধু ডিসিও নিতে পারবেন এবং ভিডিওতে আমি এই ফ্যানের দামটাও বলে দিব এবং এসি/ডিসির দাম কত এবং শুধু ডিসি ফ্যানের দাম কত সেটাও বলে দিব। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো এখানে আমি আপনাদের আরও একটা কথা বলে রাখি, অনেকে বলে এই ফ্যানটা 20 ওয়াট অথবা 18 ওয়াটের। তো মূলত এই ফ্যানটা হচ্ছে 36 ওয়াট। আমি পরবর্তী ভিডিওতে একবারে প্রমাণ সহকারে মিটার দিয়ে মেপে দেখাবো এই ফ্যানটা কত ওয়াট। আসলে একটা লোডের জেনুইন ওয়াট কত সেটা যদি আপনারা না জানেন তাহলে কিন্তু সোলার সিস্টেম থেকে পর্যাপ্ত পরিমাণে ব্যাকআপ আপনারা পাবেন না। অনেক ভিডিওতে আপনারা দেখবেন অনেকেই বলে যে এই ফ্যানগুলো 100 থেকে 150 ওয়াট প্যানেল দিয়ে 24 ঘন্টা আপনারা সোলার থেকে চালাতে পারবেন। এই কথাগুলো মিথ্যা কথা। আপনারা কখনোই 100 বা 150 ওয়াট সোলার প্যানেল থেকে এই ফ্যানগুলো 24 ঘন্টা চালাতে পারবেন না। তো আপনারা চাইলে এই ফ্যানগুলো যদি সোলার থেকে 24 ঘন্টা চালান এবং অ্যাকুরেট হিসাব কত ওয়াট প্যানেল দিয়ে আপনারা চালাতে পারবেন তা যদি জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আপনারা ফ্যানটা দেখতে পারতেছেন এবং এটার কিছু অ্যাক্সেসরিজ দেখতে পারতেছেন আপনারা। আর এই ফ্যানের মধ্যে যে কয়েলটা ব্যবহার করা হয়েছে সেই কয়েলটা হচ্ছে 100% তামার। এই কয়েলগুলো আসলে সহজে নষ্ট হয় না। আর এটার যে মোটরটা ওটা হচ্ছে আপনার বিএলডিসি মোটর, এমনিতেও বিএলডিসি মোটর সহজে নষ্ট হয় না। তো এখানে আপনারা একটা রিমোট কন্ট্রোল দেখতে পারতেছেন। আপনারা চাইলে এই রিমোট কন্ট্রোলের মাধ্যমেও এই ফ্যানটা অন অফ করতে পারবেন এবং স্পিড বাড়াতে কমাতে পারবেন। এখানে 5টা মোড দেওয়া আছে, আপনারা চাইলে 5টা মোডে আপনারা স্পিড কন্ট্রোল করতে পারবেন এই রিমোট কন্ট্রোল দিয়ে। তো এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন আপনারা, আগে যে এসি/ডিসি সিলিং ফ্যানটা ছিল সেটার এসি/ডিসি সার্কিটটা ছিল রেগুলেটরের ভিতরে, আর এখন যেই ফ্যানটা দেখতে পারতেছেন এটার এসি/ডিসি সার্কিটটা একেবারে ফ্যানের সার্কিটের সাথে অ্যাডজাস্ট, যার ফলে এই ফ্যানটা কানেকশন দেওয়া অনেক সহজ। আর এখন যে ফ্যানটা আছে এটা আপনারা সবাই কানেকশন দিতে পারবেন একেবারে ইজি। আপনারা চাইলে এই রেগুলেটর ব্যবহার না করলেও রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো আপনারা এখানে কানেক্টরগুলো দেখতে পারতেছেন, আর এটা হচ্ছে রিমোট কন্ট্রোলের সেন্সর। তো এখানে যে লাল এবং কালো তারটা দেখতে পারতেছেন এটা ব্যাটারির তারটা, আর সাদা এবং হলুদ তারটা হচ্ছে যদি আপনারা রেগুলেটর ব্যবহার করেন তাহলে এই দুইটা তার আপনারা এটার সাথে কানেকশন দিবেন। আর যদি আপনারা কারেন্টের লাইন থেকে চালাতে চান তাহলে এই তারের সাথে আপনারা কারেন্টের তারটা কানেকশন দিয়ে দিবেন। তো পরবর্তীতে আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিব। আর এই ফ্যানের সাথে যে ব্লেডগুলো দেওয়া হয়েছে সেই ব্লেডগুলো আগের থেকে অনেক উন্নত করেছে। আপনারা এখানে দেখতে পারতেছেন এই ব্লেডগুলো আগের চেয়ে একটু বাঁকানো, যার ফলে বাতাসটা লাগে অনেক বেশি। আপনারা যদি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ বাতাস লাগে। তো এখন বলি এই ফ্যানটার দামের বিষয়ে। তো এখন আপনারা আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো এসি/ডিসিও নিতে পারবেন অথবা শুধু ডিসিও নিতে পারবেন। তো আপনারা যদি শুধু ডিসি নেন তাহলে একদম 3800 টাকা নিতে পারবেন, আর যদি এসি/ডিসি রিমোট কন্ট্রোল সহকারে নেন তাহলে একদম 4500 টাকা আপনারা নিতে পারবেন। আপনারা যদি আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে এই ফ্যানটা কত ওয়াট কারেন্ট খায় এবং কত এম্পিয়ার কারেন্ট খরচ করে সেই ভিডিওটা দেখতে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অন করে দিন।